এভরিওয়ান, গুড ইভিনিং। সন্ধ্যার সময় তোমাদের জন্য নিয়ে চলে আসলাম একটা রেসিপি, চিকেন বিরিয়ানি রেসিপি। তো আমি এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে এটাকে আমি ম্যারিনেট করব। তো ম্যারিনেটের জন্য আমি একটু দই নিয়েছি, এখানে পেস্ট দিয়েছি, আদা রসুন লঙ্কা পেঁয়াজ পেস্ট একসঙ্গে করে নিয়েছি। তো এটাকে আমি এখন ভালো করে ম্যারিনেট করে 1 থেকে 1 ঘন্টার মতোই রেখে দেবো এটাকে ম্যারিনেট করে। তার ফলে ম্যারিনেট করে রাখার ফলে এটা ভালো করে ভিতরে মশলাটা পৌঁছবে আর একটা অন্যরকম গ্রেভিও হবে। তো ওই জন্য তো আমি স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এরপরে দেবো আমি পরিমাণ মতো হলুদ। তো একদমই এটা আমি ঘরোয়াভাবে বানাচ্ছি, আমার মতো আমার স্টাইলের। তো এরপর আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপর দেবো একটু ধনিয়া গুঁড়ো, তারপর এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, আর আমি এতে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা। এরপর দেবো আমি এটা বিরিয়ানি মশলা, তারপর দিয়ে দেবো এটা আমি কেওড়ার জল। তো মুখটা খুলতে পারছিলাম না, কেওড়ার জল সামান্য পরিমাণ দিয়ে নেব। তো এরপর এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে আমি নিয়েছি হচ্ছে একটু দুধ, উষ্ণ গরম দুধ। আর এটা আমি দিয়ে দেবো হচ্ছে মিঠা আতর দেবো একটু হালকা। মুখগুলো এত শক্তভাবে লেগে আছে যে খোলাই মুশকিল। তো এটা আমি একটু দিয়ে দিলাম সামান্য মিঠে আতর। আর দিয়ে দেবো একটু কেশর। তো এরপর আমি দিয়ে দিলাম একটু আবারও দুধের মধ্যে কেওড়ার জল, আর একটু দিয়ে দেবো গোলাপ জল। তো এটাকে আমি মাংসটাকে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, আর এটাকেও আমি এটাকেও একসঙ্গে মিক্স করে রেখে দেবো আলাদা করে। তারপর আমি অন্য বিরিয়ানির যে উপকরণগুলো করতে হয়, মশলা বানিয়ে নেওয়া, তারপরে পেঁয়াজটাকে একটু ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো এটাকে আমি রেখে দিলাম। আর এইদিকে এই যে আমি কড়াইয়ে বসিয়ে দেবো হচ্ছে এই যে পেঁয়াজটাকে একদম লাল লাল করে, একদম এটাকে যেন কী বলে ঠিক আমার এখন মনে নেই। তো এটা আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে আমি হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি চাল সিদ্ধর জন্য। তো এখানে আমি দিয়েছি গোটা এলাচ, দালচিনি, লবঙ্গ আর তেজপাতা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আমি এর আগে। আর ভাতটা আমার ঝরঝরে হয় তার জন্য আমি একটু দিচ্ছি ঘি। তো দেখো এটা আমার মতো করে করছি। তো তোমরা রেসিপি দেখেও করতে পারো বা তোমরা নিজেদের মতোও করতে পারো। তো আমি বাড়িতে বিরিয়ানি বানালে আমি এইভাবেই বানাই। তো আমি এখানে দিয়ে নিয়েছি 1 কেজি চাল, আর এখানে নিয়েছি হচ্ছে আধা কেজির মতো চিকেন চাল। তো আমরা বাড়ির সবাই খাবো, তো এই জন্য 1 কেজির মতো চাল। আর এদিকে আমি ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। আর আমি আলুটার মধ্যে, যেহেতু আমি কোনো বিরিয়ানির কালার ইউজ করছি না, তো রেস্টুরেন্টে তো সবসময় কালার ইউজ করে, তো এই জন্য আমার কাছে কোনো কালারও নেই আর কালার ইউজও করতে চাই না। এই জন্য আমি আলুগুলোর মধ্যে একটু হলুদ মাখিয়ে নিয়ে একটু ভেজে নেব, যাতে খেতে আমাদের ভালো লাগে আলুটা। তো দেখো চালটা আমার এদিকে হয়ে গেছে, আমি চালের জলটা ঝরিয়ে নেব। আর এদিকে চালের জল ঝরানো হয়ে গেছে, আমি এবার চিকেনটাকে বানিয়ে নেব।
তো চিকেনটাকে তোমরা আর এটার মধ্যে কোনো জল ইউজ করবে না। চিকেনটার মধ্যে যে মশলার যে গ্রেভিটা হয়েছে, তেলটা হয়েছে, তো এটাকে আস্তে আস্তে মিডিয়াম আছে ভালো করে মাংসটাকে ঢাকা দিয়ে মানে একটু হালকা হালকা কষিয়ে মাংসটাকে নামিয়ে নিতে হবে। এটার মধ্যে আর আমি কোনো জল ইউজ করব না। তো চলো, এই জন্য এখন মাংসটাকে একটু মানে ঢাকা দিয়ে মানে মিডিয়াম আছে এটাকে ভালো করে আমি কষিয়ে নেবো। সিদ্ধ হয়ে যাবে আমার যা তেল মশলা আছে, এটাতে সিদ্ধ হয়ে যাবে। আমার চিকেন খুব বেশি একটা মানে দেরি লাগে না সিদ্ধ হতে। তো এখানে আমার আট পিসের মতো চিকেন আছে, তো এটাই আমাদের হয়ে যাবে। মোটামুটি বাড়ির মানে সবার আমরা 8 জনের মতো আছি, 1 কেজি চালের বিরিয়ানি হয়ে যাবে আমাদের। তো চিকেনটা হয়তো কম হলো, আমাদের 1 কেজি চালে হলে 1 কেজি চিকেনই দিতে হতো। তো যেহেতু আমরা 4 জন আছি, 4 জন, তো দেখো আমি চিকেনটাকে একটু মিশে করে নিচ্ছি, দেখি ভিতরে সিদ্ধ হয়েছে কিনা। তো মাংসটা আমার হয়ে গেছে, তো আমি এটাকে এবার নামিয়ে নেব। আর আমি কী করবো, চিকেনটাকে আলাদা করব, আর চিকেনের যে উপরে যে তেলটা আছে, তো সেই তেলটাকেও আমি আলাদা করে নেব। তো দেখো আমি কীভাবে আলাদা করে নিচ্ছি। তেলটা আলাদা করে নেওয়ার কারণ হচ্ছে, তেলটা যদি তোমরা যদি মানে ধরো কালার নেই, খুব একটা ভালো কালার আসে না বিরিয়ানির কালার ছাড়া, তো ওই জন্য কী করব, আমি তেলটাকে সরিয়ে নিয়েছি বাটিতে। তো সবার মানে দেখো, আর আমি এইভাবে বিরিয়ানিটাকে সাজিয়ে নিচ্ছি, মানে 3বার ভাত দিয়ে আমি সাজিয়ে নেব। তো প্রথমে আমি আলু দিয়ে নেব, ভালো করে ভাতটাকে ইসে করে প্রথমে আলু দিয়ে নিয়েছি। তারপর আবার মানে এই যে অনিয়ন মানে পেঁয়াজ ভাজাটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো চিকেন, তারপরে একটু বিরিয়ানি মশলা, তারপর আমি আবারও ভাত দিব। তারপরে আবার ভাতটাকে ভালো করে সাজিয়ে নিয়ে আমি সব চিকেন কটা দিয়ে দেবো, আর চিকেনের তেলটাও দিয়ে দেবো, কারণ চিকেনের তেলটা এভাবে দিলে একটা সুন্দর কালার আসে, মোটামুটি একটা ভালো কালার আসে। আর পেঁয়াজটা দিয়ে দেবো, আর যেহেতু আর বিরিয়ানি মশলাটাও দিয়ে দেবো। তো ভাত আমার সাজানো কমপ্লিট। লাস্টে আমি ডিমগুলো দিয়ে দেবো, 4টে ডিম আছে, পেঁয়াজ ভাজা দিয়ে দেবো, আর তেলটাও দিয়ে দেবো কালারের জন্য, মোটামুটি একটা কালার আসবে। তারপর দিয়ে দেবো দুধটা, তারপর একটু দিয়ে দেবো বিরিয়ানি মশলা, তারপর এটাকে আমি একটু ঘি দিয়ে তো এটাকে সিল করে নেব। আমি এটাকে আটা দিয়ে সিল করে নিচ্ছি। তো এবার আমার বিরিয়ানি মোটামুটি সাজানো কমপ্লিট। আমি এটাকে এখন দমে বসিয়ে দেবো। প্রথমে আমি এটাকে একটু হাই মানে গ্যাসের সেটা হাই করে দেবো। ব্লগ অ্যান্ড লাইফস্টাইল সবাইকে অনেক ওয়েলকাম আর অনেক ভালোবাসা। তো আজকে তোমাদের সঙ্গে একটা মানে আমার স্টাইলের বলতে পারো কলকাতা বিরিয়ানি, হায়দ্রাবাদ বিরিয়ানির মাঝামাঝি একটা বিরিয়ানি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে আমার কমপ্লিট, আমি দমে বসিয়ে দিয়েছি বিরিয়ানিটাকে। তো এটা হলে তারপর একবারই তোমাদের সামনে পরিবেশন করব। আর বানালাম তো অনেক কষ্ট করে, খাওয়ার সময় কেমন হবে, টেস্টি হবে, তো তারপর জানাচ্ছি। তো চলো এখনকার মতো এটাকে দমে বসিয়ে দিয়ে দেখো, এদিকে আমার এই দেখো নিচে আমার কত বাসন আর কত নোংরা হয়ে আছে রান্নাঘর। তো এটা এখন আমি পরিষ্কার করব। তো চলো। তো প্রথমে বিরিয়ানিটাকে আমি হাই ভোল্টেজে একটু করে নিয়েছি। তারপর আমি বিরিয়ানি মানে যাতে পুড়ে না যায়, এই জন্য আমি মিডিয়াম করে দিয়ে তাওয়ার উপরে বসিয়ে দিয়েছি। তো কেমন লাগলো আমার বিরিয়ানির রেসিপি? যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক